বা উঠে চলে গেছে। আমার তো দেখে তাই মনে হচ্ছে। তোমরা একটু বলো তো এই রাস্তাতে ডানে তো হেঁটে গিয়েছিল নাকি? আমরা আমাদের ঢুকছি দারিংবাড়ি থেকে বেরিয়ে লুডু ওয়াটারফলস এর দিকে যাচ্ছি। বাজার দেখতে পাচ্ছেন সবটাই। সকালে বৃষ্টি হয়ে গেছে, দূরের ভিউ দেখতে পাচ্ছেন, হালকা ঠান্ডা, দারুণ জায়গা। বৃষ্টি কাল থেকে শুরু হয়েছে, ছোট ছোট বৃষ্টি হয়েছে, সকালেও বৃষ্টি হয়েছে। আমরা আজকে গোপালপুর বেরিয়ে যাবো বলে ঠিক করেছিলাম। গোপালপুরে ফোন করে জানলাম ওখানে টোটালি হোটেল বন্ধ। আগামী দুদিন আজকাল কোনো হোটেলে পর্যটকদের ঢুকতে দেবে না, যার ফলে আমরা এখানে রয়ে গেলাম। কাছে থেকে যে কটা ভিউ আছে আমরা আপাতত কভার করবো। আপাতত যাচ্ছি আমরা লুডু ওয়াটারফল। দেখাচ্ছি এখান থেকে 33 কিমি। আমরা 2 হুইলারে যাচ্ছি। আমাদের যা গুগল ম্যাপ দেখাচ্ছে তাতে 2 ঘন্টা 32 মিনিট লাগে। ভীষণ সুন্দর একটা জায়গা। আমরা আপাতত যেন জঙ্গলের ভিতরে ঢুকে যাচ্ছি। দুদিকে পাহাড়, দূরের গাছপালা। এই গাইজ, আমার পার্টনার তোমাদের বললো আমরা লুডু ওয়াটারফলস যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। তোমরা দেখতে পাচ্ছ এই ভিডিওতে তোমরা শুধু লুডু ওয়াটারফলস যাওয়ার যে অফরোডিং রোড ভিউ শুধুমাত্র তোমরা সেটা দেখবে। চলো তোমরা ভিডিও এনজয় করো, আর কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। চারিদিকে এত সুন্দর নেচার, তোমরা এনজয় করো। তোমাদের যতটা দেখাতে পারি দেখাচ্ছি। জাস্ট এনজয় বন্ধুরা। গাছগুলো দেখো, মনে হচ্ছে তো কাঁঠাল গাছ। সরিষার চাষ। উপরে পাহাড়গুলো দেখো। যে রুটে যাচ্ছিলাম, ঠিক আছে, ওই রুট দিয়েও আসা যেত, ওটা একটু শর্টকাট। আর গুগল ম্যাপ দেখাচ্ছিল শর্টকাট, ঠিক আছে, আমরা বুঝতে পারিনি। সেই জন্য আবার আমরা ইউটার্ন নিয়ে ওখান থেকে ইউটার্ন নিয়ে ব্যাক করে আবার সেই রাস্তায় চলে এসেছি। এই রাস্তাটা অত্যন্ত খারাপ ছিল। এই রাস্তাটাও খারাপ, তোমরা দেখতে পাচ্ছ। ধোয়া ফোয়া এভাবে পড়ে আছে, গাড়ি একদমই জোরে চালানো যাচ্ছে না। তোমাদের আগেই বললাম না যে 32 কিলোমিটার 2 ঘন্টা কেন সময় দিচ্ছে, এই কারণেই দিচ্ছে। রাস্তা অত্যন্ত খারাপ। ও দেখো, জাস্ট ওয়ান্ডারফুল রাস্তা। কোথাও জোরে গাড়ি চালিয়ে যাবো, কি হচ্ছে, 20, 30, 35 গাড়ি যাচ্ছে। এত খারাপ রাস্তা, ভাল লাগে এইভাবে। আবার হালকা হালকা বৃষ্টি শুরু হয়েছে, কি যে হচ্ছে না। আবার নিচে নামছি।
গিরি গিরি। চারিদিকের এই সুন্দর নেচার, সুন্দর পাহাড়, তোমরা শুধু এনজয় করো। রাস্তাটাকে বন্ধুরা, রাস্তা মনে হচ্ছে না এই রাস্তার মধ্যে ডাইনোসর হেঁটে গিয়েছিল, এত সব রাস্তার খোয়া খোয়া উঠে চলে যায়। আমার তো দেখে তো তাই মনে হচ্ছে। তোমরা একটু বলো তো এই রাস্তাতে ডাইনোসর হেঁটে গিয়েছিল নাকি? আমি কিন্তু বুঝতেই পারছি যে রাস্তা এত খারাপ কেন। ওরে বাবা, ওরে বাবা, কি অবস্থা রাস্তা। সামনে মনে হচ্ছে একটু ভালো রাস্তা দেখা যাচ্ছে, যেটা আবার কতক্ষণ থাকলেও বুঝতে পারছি না। কি জ্বালায় পড়েছি ভাই। না বন্ধুরা, জ্বালা না, মিস্টেরিয়াস অ্যাডভেঞ্চারে ভিডিও দেখতে গেলে তো এইগুলো থাকবেই। তোমার এটাই তো মিস্টেরিয়াস। খারাপ পালের মধ্যে দিয়ে শুরু করে অবশেষে সব ওকে। ও बहुत दिक्कत हो रहा है गाड़ी को उठने में, आप लोग देख सकते हो। कैसे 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 ऊपर आ रहे हैं, आप लोग देख सकते हो। রাস্তা, এই রাস্তার ভিতরে গাড়ি নিয়ে আসতে হচ্ছে, কতটা রিস্ক তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো, আমাকে আর নিশ্চয়ই বলতে হবে না। ভীষণ ভীষণ রিস্ক। তোমরা লুডু ওয়াটারফলস আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখবে। আমরা জার্নি স্টার্ট করেছি, মানে শেষ করবোই, তোমাদের দেখাবো। তোমরা যখন আসবে শুধু ভেবে নিও যে এতটা অফরোডিং রাস্তা, এইভাবে তোমাদের আসতে হবে, সেটা প্রিপেয়ার নিয়ে তারপরেই তোমরা আসবে। চলো, দেখতে পাচ্ছ কতটা দুর্গম রাস্তা। এদিকে তোমাদের কালকে একটা মিস্টেরিয়াস অ্যাডভেঞ্চারে মিস্টেরিয়াস রোড দেখিয়েছি, আর আজকে একটা দেখাচ্ছি।
লুডু ওয়াটারফলস যাওয়ার রাস্তা দেখতে পাবো, কতটা দুর্গম রাস্তা, এইরকম খারাপ রাস্তা জঙ্গলের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, এগিয়ে চলেছি। পাহাড় দেখো বন্ধুরা। বন্ধুরা, এতক্ষণ তোমাদের আমি লুডু ওয়াটারফলস যাওয়ার যে অফরোডিং রোড ভিউ সেটা তোমাদের দেখালাম। তোমরা কেমন ফিল করলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর গাইজ, পরের ভিডিওতে তোমাদের আমি লুডু ওয়াটারফলস যাওয়ার যে বাকি অসাম রোড ভিউ তার সাথে লুডু ওয়াটারফলস দেখাবো, একটা দুর্দান্ত ওয়াটারফলস। সেই জন্য তোমরা পরের পার্টের জন্য অপেক্ষা করো। চলো, টাটা, বাই বাই।